নমস্কার বন্ধুরা, আমরা আবার এসে পড়েছি কথা ও কবিতা আমাদের অগাস্ট মাসের অনুষ্ঠান নিয়ে। আমাদের এবারের অনুষ্ঠান আমার দেশ আমার ঘর। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। হ্যাঁ বন্ধুরা, ভারতবর্ষ, ভারত মা আমাদের কাছে সূর্যের মতোই উজ্জ্বল, সূর্যের মতোই প্রতিদিন সে আমাদের বেঁচে থাকার রসদ যোগায়। সেই ভারত মাকে নিয়েই আমাদের নানা ধরনের অনুষ্ঠান আছে, কবিতা, গান, নাচ, আরও অনেক কিছু। আমাদের আজকে প্রথম পর্ব, আমার দেশ আমার ঘর এর প্রথম পর্ব। আমরা যেহেতু এখন বাইরে বেরোতে পারছি না, এক মারণ ব্যাধিতে সারা বিশ্ব আক্রান্ত, তাই আমরা ঘরে বসেই আমাদের দেশ রক্ষার দায়িত্বটি আমরা সকলেই নিয়েছি। তো আমার দেশ আমার ঘরে আমাদের এই প্রথম পর্বে রয়েছে আমাদের সেই ছোট্ট ছোট্ট কথা ও কবিতার বন্ধুরা, আর রয়েছে আমাদের প্রবীণা প্রাজ্ঞ বন্ধুরা। তো এই দুয়ে মিলিয়ে তারা আমাদের সামনে কি অনুষ্ঠান নিয়ে আসছে আমরা তাহলে দেখে নিই। তাহলে চলে যাই কথা ও কবিতার আমার দেশ আমার ঘর এই অনুষ্ঠানের প্রথম পর্বে। প্রদেশ ভাঙছো, জেলা জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান বিমান, নস্য উট, ভাগা ভাগি ভাঙা ভাঙি চলছে যেন হরিল লোক, তার বেলা ঋষি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যে সব দেরে খোকা, বাংলা বেড়ে পাক করো, তার বেলা দুই পারে দুই বাংলা, মাঝে কাটা তারে বেলা, সকাল হলেই ওপারে যাই, সন্ধ্যে হলেই ফেরা, পাসপোর্ট নেই, ভিসাও নেই, খেয়ারও সব রাখি, ভাগ মানি না, ডাক মানি না, আমরা হলুম পাখি। বাংলা নাকি ভাগ হয়েছে, ভাগ বুঝি না আমি, ইচ্ছে হলেই দুপার ছুঁয়ে বৃষ্টি হয়ে নামি, এপার ওপার ভিজিয়ে দিতেই বাড়াই চলার বেগ, আটকাবে কি আমায় বলো, আমি হলুম বাংলালো দুই টুকরো, বাংলালো দুই রোদ বলল এই তো আমি, বাংলা মাকে সকালে দুই পাড়কেই নামিয়ে দিয়ে যাই, ভাগের হিসেব কি আর বোঝ, বাংলা তো একটাই, ভাগ করেছো বাংলাটাকে তাই বুঝি আক্ষেপ, আমায় কিন্তু বাধা না দেয় না বিএসএফ, বিটিআরও দাঁড়িয়ে দেখে আমার আসা যাওয়া, আমি হলুম বাংলার সেই প্রাণ জুড়ানো হাওয়া। বাংলাটাকে ভাগ করতে পারবে না তো কেউ, ছলাত ছলাত বলল হেসে পদ্মা নদীর ঢেউ, ঢেউ জুড়েছে পার ও পার, দু চোখ মেলে দেখ, ভাগ মানি না, ডাক মানি না, বাংলা আমার এক। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হ্যার পবিত্র ধরিত্রীরে, এই ভারতের
মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সখুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শনিতে রয়েছে ধনিতে তারি বিচিত্র সুর। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজো, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেতা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মঞ্চে উঠেছিল রণরণী, তপস্যাবলী একই রণলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগাইয়ে তুলিল একটি বিরাট হিয়া, সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার, হেতাই সবারে হবে মিলিবারে আনত শিরে, এ ভারতের মহামানবীর সাগর তীরে। সেই হোমানলে হ্যারো আজি জলে, দুঃখেরও রক্ত শিখা হবে তার সহিতে, মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত ভয় লাজ কর কর জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ, পোহায় রজনী জাগিছে জননী বিপুল নেড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজ ভারতের মহামানবীর সাগর তীরে।